সো আমি একদমই এম্বারেসড নই এটা বলতে, বাট আই উইল কনসিডার মাইসেলফ আই এম অ্যান ইডিয়েট। তার কারণ আমি যখন কোনো একটা জিনিসকে জানার চেষ্টা করব না, আমি একদম গোড়া থেকে জানার চেষ্টা করব। সো আই নিড দি রুট অফ দ্যাট পার্টিকুলার টপিক, যাতে আমি বুঝতে পারি ফর দি কারেন্ট মোমেন্ট অফ টাইম। নাও আমার আমার বন্ধু আমাকে কোন একটা জিনিস বোঝাচ্ছে, অ্যান্ড হি ইজ ট্রাইং হিজ বেস্ট, সে তার ওয়ে থেকে বোঝাচ্ছে, রাইট? অ্যান্ড আমি খুব কিউরিয়াস সেটা জানার জন্য। বাট দি প্রবলেম ইজ সে তার তার পার্সপেক্টিভে বোঝাচ্ছে। জাস্ট লাইক কলেজেস এর বিভিন্ন প্রফেসর যারা বোঝাচ্ছে, ইউ উইল ফাইন্ড আউট কি তুমি জিনিসটাকে ক্ল্যারিফাই করতে পারছো না, তুমি জিনিসটাকে ধরতে পারছো না, কারণ তারা তাদের পার্সপেক্টিভে বোঝাচ্ছে। however you are enough curious to learn. So আমি জিজ্ঞাসা করি আউট অফ কিউরিওসিটি যে তুমি কি এটা বোঝাচ্ছ, এন্ড দে আর লাইক না আমি অ্যাকচুয়ালি এটা বোঝানোর চেষ্টা করছি। সো সো তখন এই জিনিসটা আছে যে প্লিজ ডোন্ট মাইন্ড, বাট আমি অ্যাকচুয়ালি জিনিসটাকে আন্ডারস্ট্যান্ড করতে পারছি না। হোয়াট আর দি এফেক্টিভ ওয়েজ যাতে আমি জিনিসটাকে প্রপারলি জানতে পারি। তো এটাকে না বেস্ট বোঝা যেতে পারে একটা এক্সাম্পল দিয়ে। অ্যান্ড আমি আমার কলেজ টাইমে যাবো, লাইক ইন মাই ব্যাচেলার ডিগ্রিজ টাইম, ঠিক আছে? সো লং টাইম, সো ইট ওয়াজ 3 years বিফোর, যেখানে আমার ফার্স্ট ইয়ারে একটা সাবজেক্ট ছিল, সো ইট ওয়াজ আ ল পেপার, যেখানে না খুব খুব হাই হাই যারা লয়ের স্টুডেন্টস ছিল তারা প্রেজেন্ট ছিল। সো দে ওয়ার ইন্টেলেকচুয়াল, দে দে ওয়ার স্পেশালাইজড ইন দি ল সাবজেক্ট, তারা কিছু কিছু জানতো, অ্যান্ড আই ওয়াজ কমপ্লিটলি ব্ল্যাঙ্ক। অ্যান্ড স্যার অ্যাকচুয়ালি বলেছিল, সো দেয়ার উইল বি আ প্রেজেন্টেশন, একটা পার্টিকুলার টপিক দিয়ে দেওয়া হয়েছিল, অ্যান্ড ইট উইল ক্যারি মার্কস। তো জিনিসটা এরকম হয়েছে যে সিন্স আই ওয়াজ কমপ্লিটলি ব্ল্যাঙ্ক, এন্ড আমার গ্রুপটা তৈরি হয়েছিল অ্যাকচুয়ালি তাদের সাথে যাদের মধ্যে 5-6 জন এরকম ছিল যারা অলরেডি লয়ের ব্যাপারে কিছু জানতো। দে হ্যাড সাম মাইনিউট ডিটেইলড নলেজ, এন্ড আমি কমপ্লিটলি ব্ল্যাঙ্ক ছিলাম। নাও জিনিসটা এরকম হচ্ছে কি, যখন প্রেজেন্টেশন দেওয়া ছিল, সো দি রুল ইজ তুমি তখনই মার্কস পাবে যখন তুমি অপোজিং টিমসকে ক্রস কোয়েশ্চেন্স করবে, এন্ড তারা যখন অ্যান্সার করতে পারবে না, so you will get a marks. Now think of it, I'm the only person who doesn't has a law degree and also doesn't knows the basics. So সেখানে দাঁড়িয়ে না আমি ওখানে কি হচ্ছে প্রেজেন্টেশনে অ্যাকচুয়ালি বোঝাতে কি চেয়েছে, I had literally no idea. Now since previously আমি অলরেডি বলে দিয়েছি, I consider myself that I am an idiot, so it helped me a lot, কারণ আমি ওই টাইমে আমার ফিয়ারকে ওভারকাম করেছিলাম। সো আই রেজ মাই হ্যান্ড এন্ড আমি বলেছিলাম যে আই এম ভেরি সরি, আমি লিটারালি একটা ওয়ার্ডও বুঝতে পারিনি, ক্যান ইউ প্লিজ মেক মি আন্ডারস্ট্যান্ড একটু ইজিলি, একটু ফরম্যাটে, যাতে আমি জিনিসটাকে ক্যাচ করতে পারি, সো আই ক্যান ব্রিং অন সাম কোয়েশ্চেন্স টু ইউ। নাও এইখানেই না পুরো গেমটা আছে। লাস্ট টাইম আমি যখন জেন জি এর কথা বলেছিলাম, সো জেন জি এর মধ্যে দুটো প্রবলেম থাকে, যে দ্যাট ইজ ফিয়ার অফ কমিউনিকেশন, ঠিক আছে, এন্ড দি ফিয়ার অফ কারেজ। আমি কমিউনিকেশন করতে পারছি না, সো আই হ্যাড আ কমিউনিকেশন ব্যারিয়ার, রাইট? এন্ড দি সেকেন্ড ইজ কি, যখন ক্রাউড থাকে না, অনেক ক্রাউড থাকে, ইউ নো কি তুমি কোনো জিনিসের ব্যাপারে জানো বা না জানো, বাট ইউ ক্যান নট ওপেন আপ ইয়োরসেলফ। তুমি জানো কি লোকে হয়তো হাসাহাসি করবে, ফর দ্যাট তুমি বিভিন্ন জায়গায় এরকম নিজেকে থামিয়ে রাখো, এন্ড দ্যাট ইজ দি প্রবলেম, যেখানে তোমার গ্রোথ হয় না। So you have to be the idiot. You have to accept that yes, I'm the idiotic person in the room. Otherwise, তুমি যদি সবই জানো, you know, এই স্টেটমেন্টটা আসে that if you are in the like if you are smartest in a room, you are in the wrong room, right? So you have to leave that room তোমাকে এক্সপ্লোর করার জন্য। তো এনিওয়েজ ব্যাক টু দি যেটা আমি বলছিলাম, দি এক্সাম্পল। তো সেখানে আমি যখন স্ট্যান্ড ফরওয়ার্ড করি, আমি যখন নিজে স্টার্ট করি এটা বলে যে আই ডিডন্ট আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে, জাস্ট বিকজ আমার স্পেশালাইজেশন নেই, আর আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দি বেসিক্স, ট্রাস্ট মি, যে চেঞ্জটা এলো আমাকে দেখে আমার বাকি যারা ফ্রেন্ডস ছিল তারাও কিন্তু অনেক জিনিস ক্যাচ করতে পারেনি, এন্ড সো দে রেজড হ্যান্ডস, এন্ড সেটা আমার গ্রুপেই ছিল, যাতে তারা বলেছিল কি টু মেক দেম আন্ডারস্ট্যান্ড ইজিলি। তার কারণ হচ্ছে যাতে আমরা ক্রস কোয়েশ্চেন্স করতে পারি টু অবটেন সাম মার্কস। বাট ইটস নট অ্যাবাউট দি মার্কস, জাস্ট আমাদেরকে শেখা দরকার ছিল। তো সামওয়ান হ্যাজ টু স্টার্ট। নাও দ্যাট ইজ আনাদার ফর্ম অফ লিডারশিপ, যেখানে বিইং দি স্টুপিডিয়াস পারসন, ইউ স্টার্ট, মানে তুমি নিজেকে আগে ইন্ট্রোটা তুমিই করো, সো রেস্ট অফ দি টিম ফলোজ ইউ।
and here is the biggest possible thing কি যখন তুমি স্টার্ট করবে and তুমি জিনিসটাকে ক্লিয়ারলি বুঝে যাবে, ইজিলি বুঝে যাবে না, it will help you to make your team members understand what the other team is trying to execute, and that will help you to bring out most of the questions.